প্রতি বছর রমজান মাস আসে উৎসব হয়ে। এই উৎসবে একদিকে চলে সিয়াম সাধনা, অন্যদিকে ইফতার এবং সেহরির আয়োজন। এই আয়োজনে যোগ দিতে মজার মজার সব রান্না নিয়ে আমরা হাজির হয়ে গেলাম প্রাণ গুঁড়া মশলা নিবেদিত স্বাদের রান্না অনুষ্ঠানে, পাওয়ার্ড বাই গ্লিটার অ্যান্টিব্যাকটেরিয়াল ডিশ ওয়াশিং লিকুইড। আপনাদের সাথে আছি আমি ফারহানা মিলি এবং আমার সাথে আছেন বিশিষ্ট রন্ধন শিল্পী হাসিনা আনসার আপু। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আপু, আজকে আপনি আমাদের জন্য কি রেসিপি করে দেখাচ্ছেন? আমি খুব সহজ একটি রেসিপি করব এবং খুব হেলদি, চিকেন সালামি উইথ গ্রিন সস। তো আমরা উপকরণগুলো জেনে নেই। চিকেন লাগছে 500 গ্রাম, কাঁচামরিচ 2টি, শুকনো মরিচ আস্ত 2টি, ধনেপাতা পরিমাণ মতো, পুদিনা পাতা পরিমাণ মতো, শুকনো মরিচ গুঁড়া 1 চা চামচ, আদা ও রসুন বাটা 2 চা চামচ, চিনি সামান্য, লবণ হচ্ছে পরিমাণ মতো, আর গোলমরিচ পাউডার 1/2 চা চামচ। ফার্স্টে আমরা এগুলো দিয়ে, এই উপকরণ দিয়ে এই চিকেনটা একটু ব্লেন্ড করে নিব, দেন আমরা বাকি প্রসেসে যাব। ওটা মিহি হয়ে যাবে এরকম? তাহলে আমরা শুরু করি। কিছু লাগছে আপু আপনার? হ্যাঁ, এখানে অবশ্যই আছে। আমি এটা নিয়ে নিচ্ছি চিকেনটা। এবার আপু আমি কাঁচামরিচ দিব, আমি 2টি দিচ্ছি, বাট যে যেমন ঝাল খেতে পছন্দ করে। এখন আমি শুকনো মরিচ দিব 2টি। প্রাণ শুকনো মরিচ গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, এটাও চাইলে কম বেশি করতে পারেন। আর হচ্ছে চিনি দিব, এটা হচ্ছে স্বাদের জন্য, আমরা টেস্টিং সল্ট কখনো ইউজ করব না, তার বদলে আমরা চিনিটা ইউজ করব, এটা স্বাদ।
দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।